আমাকে তুমি জীবনানন্দ দাস, আমাকে তুমি দেখিয়েছিলে একদিন মস্ত বড় ময়দান, দেবদারু পামের নিবিড় মাথা, মাইলের পর মাইল, দুপুরবেলার জনবিরল গভীর বাতাস, দূর শূন্যে চিলের পাটকিলে ডানার ভিতর অস্পষ্ট হয়ে হারিয়ে যায়, জোয়ারের মতো ফিরে আসে আবার, জানালায় জানালায় অনেকক্ষণ ধরে কথা বলে, পৃথিবীকে মায়াবী নদীর পাড়ের দেশ বলে মনে হয়, তারপর দূরে অনেক দূরে খর রৌদ্র পা ছড়িয়ে বর্ষি ওষি রূপসীর মাথা ধান ভানে গান গায় গান গায়। এই দুপুরের বাতাস, এক একটা দুপুরে এক একটা পরিপূর্ণ জীবন অতিবাহিত হয়ে যায়, যেন মিকেলে নরম মুহূর্ত নদীর জলের ভিতর সম্বর নীল গায়ে হরিণীর ছায়ায় আসা যাওয়া, একটা ধবর চিতল হরিণীর ছায়া, আতার ধূসর ঘিরে গড়া মূর্তির মতো নদীর জলে সমস্ত বিকেলবেলা ধরে স্থির, মাঝে মাঝে অনেক দূর থেকে শ্মশানে চন্দন কাঠের চিতার গন্ধ, আগুনের ঘিয়ের ঘ্রাণ, বিকেলে অসম্ভব বিষণ্ণতা, ঝাও হরিত কিশাল, নিভস্ত সূর্যে পিয়াশাল পিয়াল, আমডকি দেবদারু বাতাসের বুকে স্প্রিয়া, উৎসাহ জীবনের ফেনা, সাদা সাদা ছিট কালো পায়রার ওড়াউড়ি, জোৎস্নায় জোৎস্নায় রাত্রির ছায়ায় নক্ষত্র নক্ষত্রের অতীত নিস্তব্ধতা, মরণের পরাপারে বড় অন্ধকার, এইসব আলো প্রেম ও নির্জনতার মতো।